এই যে আছে, আসো দিদাকে আসতে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদা বসতে দাও বাবা, বসুক দিদা, বসুক। চলো চলো, ঘরে দিদাকে ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো দিদাকে। চলো আসো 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 আসো। আর পরে আদর খাবে, আগে দিদা বসুক ঘরে। এই তো এই তো এই তো, ওকে আগে আদর করতে হবে। বসুক দিদা, বসুক বসুক। এই এই তো আদর করে দিচ্ছি। শুয়ে পড়ছে দেখুন আদর খাওয়ার জন্য। হয়েছে? দিদা চুলকে দিয়েছে, ব্যাস। দিদাকে গল্প করতে দাও, আপনি একটু গল্প করে নি। বসো তুমি।